আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে কীভাবে একটি স্প্লিট এসি 1.5 টন কিংবা 2 টন এর আপনার আউটডোরের যে ওয়ার কালেকশনগুলো কীভাবে দেবেন এবং ভিতরের যে সম্পূর্ণ ওয়ার কালেকশনগুলো, যে ক্যাপাসিটার ওয়ার কালেকশন, কন্ট্রাক্টর ওয়ার কালেকশন, ওয়ার কন্ট্রাক্টর ওয়ার কালেকশন, কম্প্রেসার ওয়ার কালেকশন সম্পূর্ণ কীভাবে দিবেন। যদি ধরেন কেউ খুলে নিয়ে গেলো কম্প্রেসার ওয়ারগুলো, ঠিক আছে, এখন জাস্ট কম্প্রেসার, ক্যাপাসিটার আর কন্ট্রাক্টর এগুলোই আছে, তাহলে আপনাদের নিশ্চিত দিতে হবে দিয়ে কম্প্রেসার চালু করতে হইব। তো কীভাবে করবেন যদি না জানেন, যারা নতুন তাদের জন্য এই ভিডিও তৈরি করছি, একটু আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের কিছুটা উপকারে আসতে পারে। এখন আমি দেখাচ্ছি কম্প্রেসারের যে প্রথমে কম্প্রেসারের যে কেবলগুলো লাগাবেন, ঠিক আছে, একটা জিনিস খেয়াল করে দেখেন। এখানে এস আছে, এস দিয়ে স্টার্টিং, আর দিয়ে রানিং, সি দিয়ে কমন, বুঝছেন। এখন আমি এটা রাখলাম, আমি কম্প্রেসার ওয়ার নিতেছি। এই দেখেন কম্প্রেসার ওয়ার দেখছেন, এটা একটা কম্প্রেসার ওয়ার। আচ্ছা, ধরেন আমি এই কম্প্রেসারের এই মাথাটা আমি কম্প্রেসারে লাগাইলাম, আমি লাগাচ্ছি না, বললাম যে লাগাইলাম আর কি, আপনাকে বোঝানোর জন্য এটা বললাম। আর একটা মাথা দেখছেন, এটা একটা মাথা, তাহলে এই মাথার ক্যাপাসিটারে যাবে। এবার আমি ক্যাপাসিটার লাগাচ্ছি, ক্যাপাসিটারে আমার মন মতো আমি লাগাচ্ছি, ওরা আপনাদেরকে পরে বলতেছি, একটু লাইনে থাকেন। ধরেন এটা লাগাইলাম, কোনো সময় তারের কালার দিয়ে বিবেচনা করবেন না, বুঝছেন। ওকে, লাগাইলাম। এবার আসেন, আপনি কম্প্রেসারের যে আর আছে না, আর যে আর হচ্ছে রানিং, বুঝছেন। আপনি যে কারেন্টের যে ফেজটা দিবেন না, এই ফেজটা আর দিবেন, বুঝছেন। আর যে নিউট্রালটা দিবেন, এটা দিবেন সি। তাইলে আমি ধরেন আর ফেজটা দিলাম, ঠিক আছে। ধরেন আমি আর দিলাম, আপনার ধরেন এই তারটা আর দিলাম, ঠিক আছে। তাহলে আমি এটার ভিতরে ফেজ দিলাম একটা কারেন্টের 220 বলে যে ফেজটা এটা দিলাম এটার ভিতরে। আবার দিয়েছে সি, তাহলে এটা আমি নিউট্রাল দিলাম, ঠিক আছে। তাহলে আমি এটার ভিতরে ডাইরেক্ট নিউট্রালটা দিয়ে দিলাম। একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে আপনি যদি ধরেন এটা যদি আর দেন, এটা যদি রানিং বানান, তাহলে আমরা এটা দিবেন। আর যদি এটা যদি রানিং বানান, তাহলে এটা দিবেন। স্টার্টিং মৌসুমে দিবেন না। এখন আমি এটা রানিং মারলাম, তাহলে এটা স্টার্টিং, তাহলে আমি স্টার্টিং দিলাম আর রানিংয়ে দিলাম, বুঝছেন। আর এর ভিতরে ফেজ দিলাম, এস দিলাম না। এখন যদি আমি এদিক দিয়ে 220 ভোল্ট কারেন্ট দেই, এই মাথাটা দেখেন, এই মাথাটা যদি 220 ভোল্ট কারেন্ট দেয়, তাহলে কম্প্রেসার ইনশাল্লাহ চলবে, বুঝছেন। 220 ভোল্ট কারেন্ট যদি ডাইরেক্ট ঢুকে দিই, কম্প্রেসার চলবে। এবার যান, এটা আমি রাখলাম। বন্ধুরা, কম্প্রেসার লাইন তো লাগাই দেখাইলাম, এখন তো প্যানেল লাইনটা বাকি আছে। কম্প্রেসার আউটডোর তো প্যানও থাকে, বুঝছেন। প্যানেল লাইনটা কীভাবে দেবেন, যদি ঠিক এই সেম ক্যাপাসিটার যদি হয়, আর ফ্যানের ক্যাপাসিটার যদি 5 UF হয়, দেখেন 5 UF, দেখছেন 5 যদি হয়, তাহলে আপনি কী করবেন, জাস্ট একটা কাজ শুরু করবেন। আপনি ধরেন আমি এটা ফ্যানের ওয়ার নিলাম, ঠিক আছে। ফ্যানের 3টা ওয়ার থাকে, 3টা ওয়ার। এই ফ্যানের ওয়ারটা কিন্তু মোটা, কম্প্রেসার ওয়ারে ফ্যানের ওয়ার মানে নেবেন, বুঝছেন। যেহেতু ফ্যানের ওয়ার নাই, এই জন্য আমি এটা মোটা কথাগুলো আনছি তো দেখানোর জন্য। দেখেন, এক ক্যাপাসিটির ফ্যান এবং কম্প্রেসার, বুঝছেন। ফ্যানের যেটা স্টার্টিং, ফ্যানের স্টার্টিং, ধরেন ফ্যানের স্টার্টিং এটা ফ্যানের স্টার্টিং, বুঝছেন। স্টার্টিং এটা আমি স্টার্টিংটা লাগাইলাম, তাহলে ফ্যানের রানিং হচ্ছে এটা, বুঝছেন। এটা রানিং দিলাম ফ্যানের, তাহলে রানিংটা আমি লাগাই দিলাম। আর এটা হচ্ছে কমন, এই কমনের সাথে জোড়া দিয়ে দিলাম, দেখছেন। তাহলে ফ্যানের লাইনও হয়ে গেল, কম্প্রেসার লাইন হয়ে গেল, বুঝছেন। সোজা একটু ভালো করে দেখবেন, ভিডিও বারবার একটু দেখবেন, ইনশাআল্লাহ পারবেন। আশা করি আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় যাচ্ছে, এই জন্য একটু শর্ট করে দেখাচ্ছি, ইনশাআল্লাহ পারবেন। ঠিক দেখছেন, এটা হচ্ছে ছোটো, এটা হচ্ছে বড়ো, এত ডিফারেন্স। কম্প্রেসার বেশি ওয়াট, ফ্যান কম ওয়াট, বুঝছেন। ঠিক সেম আমি যদি ওকে এভাবে লাগাই দিই, ধরেন খুলতে সমস্যা বেশি, এটা দিয়ে লাগাই দিলাম, লাগাইলাম,
দেখেন সিম লাগাইলাম, দেখছেন? দেখেন ভাই, দেখেন সিম রানিং স্টার্টিং ফ্যানের, এটা হচ্ছে আপনার রানিং, এটা হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে কমন। দেখেন সেম শুধু ডিফারেন্স এটাই, ফ্যান হচ্ছে ছোটো, কম্প্রেসর হচ্ছে বড়, কথা বুঝছেন? এতটুকু ডিফারেন্স, বুঝছেন? একটু সেম আপনি ফ্যানের রানিং তার কোনটা থাকবেন, রানিং তার ফেস দিবেন, আর স্টার্টিং তো ক্যাপাসিটার একটা ফ্যান থাকবো, আর কমনটা কমন দিয়ে দেবেন, বুঝছেন? সেম। এখন এখান থেকে ডাইরেক্ট কন্ট্যাক্টরে নিলাম, কন্ট্রাক্টর, বুঝছেন? আচ্ছা, কন্ট্রাক্টরের বিষয়ে কিছু আপনি জানেন? এই কন্ট্রাক্টরের রয়েছে একটা কয়েল, এটা একটা কন্ট্রাক্টরের কয়েল, বুঝছেন? এই যে কয়েল মানে কি, যে আপনি এর একটা এটা কয়েল, এটার একটা মাথা এটা, বুঝছেন? এই কয়েলের একটা মাথা এটা, আর একটা মাথা হচ্ছে এটা, বুঝছেন? এটাই কয়েলের কাজ। এখন আপনি এনো যদি একটা কারেন্টের তার লাগান, যেমন ফেজ নিউটে যদি আপনি এই দুইটা লাগান, তাইলে কন্ট্রাক্টরটা স্টার্ট হয়ে যাবে, বুঝছেন? চালু হয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি একটু অপেক্ষা করেন। আমি 220 ভোল্ট কারেন্ট এখন দিচ্ছি, দিয়ে আপনাকে দেখা দিচ্ছি আপনার সুবিধার জন্য। আমি একটু তাড়াহুড়ো করতেছি, যে আপনার সময় যত নষ্ট না হয়, এই জন্য তাড়াহুড়ো করতেছি, একটু মনে নিন না। আমি জাস্ট নর্মালভাবে লাগাচ্ছি। আচ্ছা, নর্মালভাবে লাগালাম। এখানে আসেন, যখন আমি 220 ভোল্ট কারেন্ট দেবো, তাহলে এই পিনটা সরাবে, বুঝছেন? এই পিনটা এবং এই পিনটা, বুঝছেন? এইভাবে না, এভাবে কন্ট্যাক্ট পাবো, এভাবে কন্ট্যাক্ট পাবো, বুঝছেন? আচ্ছা, মিটার দিয়ে দেখা দিচ্ছি আপনাদেরকে, যেমন মিটার দেখেন, আমি এটা দিলাম, দেখেন আওয়াজ করছে, দেখছেন? তাহলে সরের আওয়াজ করছে, আমি এনটা লাগাই দিলাম। আচ্ছা, এবার আমি ডাইরেক্ট কারেন্ট দিই, খেয়াল করে দেখছেন? আচ্ছা, আওয়াজ করতেছে না, কারণ কি? শুনতে লুজ কন্ট্যাক্ট। বন্ধুরা, এবার দেখেন, ওই কন্ট্যাক্ট লুজ ছিল, তার জন্য ওই জন্য একটু সমস্যা করছে, এই জন্য ঠিকভাবে দেখাতে পারছি না। এবার দেখেন, আমি এখন 220 ভোল্ট কারেন্ট দিচ্ছি। 220 ভোল্ট দেখেন কোথায় দিচ্ছি, যে একটা দিচ্ছি এটা ভিতরে, একটা দিচ্ছি এটা ভিতরে, বুঝছেন? ডাইরেক্ট দিচ্ছি, দেখেন দিলাম, দেখছেন? কন্ট্যাক্ট মিস করে, যেহেতু ওয়াইটগুলো লুজটা কন্ট্যাক্ট, বুঝছেন? এই কারণে মাঝে মধ্যে পায় না, সমস্যা, কন্ট্যাক্ট মিস করে। যাক, বুঝতে পারছেন ইনশাল্লাহ, আশা করি। যখন আপনি দিবেন, কন্ট্যাক্ট দিবেন, এটা সরাইব, এই দূরে সরাইব, এভাবে না, ওকে? এটা একটা 220 ভোল্টের কন্ট্যাক্ট। খেয়াল করবেন, যখন আপনি 220 ভোল্ট দিবেন, তখন এই খেয়াল করবেন, এই যে লেখাগুলো খেয়াল করবেন, বুঝছেন? এটা কত ভোল্টের কন্ট্যাক্ট খেয়াল করবেন। এটা 208 থেকে 240 ভোল্ট, বুঝছেন? দেখেন, এই জন্য এটার ভিতরে আমি 220 ভোল্ট দিবেন। আবার যদি 12 ভোল্টের ভিতরে 220 ভোল্ট, তাহলে আগুন ধরে যাবে, বুঝছেন? একটু খেয়াল করতে হইব যে কত ভোল্টের রিলি, বুঝছেন? বলিস দেওয়ার আগে আমি দেখছি যে 208 থেকে 240, তাহলে আমি 208 দিলেও চলবো, 240 ভোল্ট দিলেও চলবে। এর উপর দিলে সমস্যা হবে, আর কম দিলে সমস্যা হবে, বুঝছেন? ওকে, ইনশাল্লাহ আপনি বুঝতে পারছেন, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। এখন আমি কারেন্টটা লিঙ্ক করলাম। এবার দেখেন, আমি জাস্ট ওটা নিয়ে লাগাই দিলাম, এটার ভিতরে ফেসটা দিলাম, এটা দিলাম। এটা কি আবার দেখাচ্ছি, দেখছেন? আপনি যে কালেকশন প্রথম দিয়েছিলাম, ঠিক এইভাবে নিউট্রাল ফেস দিছি, দেখছেন? ওকে, এবার আসেন, আমি দেখাচ্ছি যে বাইকি কন্ট্রাক্টগুলো কীভাবে দেবেন। এই ধরেন, এটা মারলাম আপনার
যে আউটডোরে যেই লাস্ট যে ওয়ারের কন্ট্যাক্টগুলো যেন ওয়ার দিবেন, আউটডোরের ভিতরে যে ওয়ারগুলো লাগাবেন, ধরেন এটা একটা ওয়ারের কন্ট্যাক্ট বানালাম, ঠিক আছে। আপনি এখানে এটাই থাকবে, আপনার সামনে যে দুটো লাইন দিবেন, এই তারগুলো লাগাবেন, এটাই থাকবে। ধরুন এখন আমি ওয়ারের কালেকশনগুলো দিলাম, একটা দিলাম, একটা দিলাম, দেখেন। আমি যদি এখন একটা ফেজ দিই তাহলে কিন্তু কম্প্রেসর অন হবে না, কারণ কন্ট্যাক্ট চালু হয়নি, কথা বুঝছেন। যদি আমি কন্ট্যাক্ট আমি জাতা মারি হাত দিয়া, তাহলে কিন্তু কম্প্রেসর চালু হয়ে যাবো, বুঝছেন। জানাতে মারলাম, কম্প্রেসর চালু হয়ে যাবো, বুঝছেন। আচ্ছা গেল। এবার আপনি কন্ট্যাক্টটা তো অবশ্যই চালু করতে হবে। কীভাবে চালু করবেন? এটা 220 বলে চালু হয়, বুঝতে পারছেন। ধরেন এটা একটা তার, এটা একটা তার। আচ্ছা আমি ধরেন এটা নিউট্রাল বানাইলাম, তো নিউট্রালের সাথে কন্ট্যাক্ট দিয়ে দিলাম, দেখছেন। এই যে এটার সাথে এটা জয়েন দিলাম, দেখছেন। এবার আরেকটা, এখন যদি আমি এটা যদি যে আপনার নিউট্রাল দিই, তাহলে এখন যদি ফেজ দিই, তাহলে নিশ্চিত কন্ট্যাক্ট অন হয়ে যাবে, বুঝছেন। এবার আসেন ফ্রেজ নিউট্রাল, তারপরে গিয়া এস মানে এস থাকবো, আবার L1 থাকবো। L1 থাকলে L1-এ দিবেন কন্ট্রোল লাইন, আর যদি এস থাকে এসে দিবেন। আচ্ছা আমি এখানে বর্তমানে লাগাইলাম, এই যে দেখছেন, ওটা দিলাম। এবার এখানে কাজটা সম্পূর্ণ হয়ে গেল। ফেজ নিউট্রাল কন্ট্যাক্ট, বুঝছেন। ফেজ নিউট্রাল কন্ট্যাক্ট, আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড, ওই যে আপনি আর্থিং দেন, আর্থিং লাইন হচ্ছে এটা, বুঝছেন। আচ্ছা আমি সম্পূর্ণ ওয়ারটা লাগাচ্ছি। এই যে তারগুলো লাগাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। এই তারগুলো হচ্ছে আপনার যে ইনডোর থেকে আউটডোরে যে তারগুলো আসছে না, ওই তারগুলো আমি লাগাইতেছি এখন, দেখেন, দেখছেন। কন্ট্যাক্ট দিলাম, আমি কিন্তু আমার মন মতো দিচ্ছি, বুঝছেন। আপনি কিন্তু মন মতো পাবেন না, এই জন্য তার দেখে বিবেচনা করবেন না, বুঝছেন। একটা দিলাম, এটা কি বানালাম এখন দেখেন। এটা হচ্ছে যে ইনডোরের ওয়ার কন্ট্যাক্ট, আর এটা হচ্ছে আউটডোর ওয়ার কানেকশন। আর এই তারটা হচ্ছে যে ইনডোর থেকে যে আউটডোর তারটা গেছে না, যে মোটা তারটা, এই যে তারটা, বুঝছেন। আমি এটা কেবলটা খুলে দেখাইতেছি আপনার সুবিধার জন্য। এখন ধরেন আমি এই যে 220 ভোল্ট কারেন্ট, সরি একটা বলেছে যে এটা থাকবো, বুঝছেন। এটা থাকবো, এটা না, এটা না, এটা বুঝছেন। এখন আমি যদি 220 ভোল্ট কারেন্ট এনে দিই, ধরেন একটা দিলাম, ঠিক আছে। এবার চান ভাই একটু খেয়াল করে দেখেন, ধরেন কোনো কিছু দিয়ে আমি জাস্ট এন থেকে যদি আমি শর্ট করে দিই, তাহলে আমার কম্প্রেসর চলবে। কীভাবে চলবে? যখন আমি এন থেকে এনো দিছি, তার মানে কি, এন থেকে এটা এনাইছে, তাহলে এই ফেজটা ঠিক এনো লাগলো, খেয়াল করে দেখেন। তাহলে নিউট্রাল ফাইলও এভাবে, আর ফেজ ফাইলও এভাবে, তাহলে আপনার কম্প্রেসর চলবে, বুঝছেন। ঠিক গেল। এবার এটা আমি লাগাইলাম জায়গাটা। বন্ধুরা আবার আসলাম আপনার সামনে। আচ্ছা বন্ধুরা, আমি দেখাচ্ছি এখন যে আমি কারেন্ট দিয়ে চেক করে দেখাচ্ছি আপনার কীভাবে কাজ করবে। এটা দেখেন যে আপনার যে এটা হচ্ছে কম্প্রেসর লাইনটা, বুঝছেন। তো এখন যেহেতু আমার কাছে কম্প্রেসর নাই, তাহলে আমি তারগুলো খুলে লাই সবচেয়ে বেটার চেক করার জন্য। অনেকগুলো ক্যাপাসিটার কারেন্ট যেমন সময় থাকে, ক্যাপাসিটার কারেন্ট এবং সিটি কারেন্ট হিসাবে, বুঝতে পারছেন। এখানে আমি তারটিও খুলে দিয়েছি, তো এটা খুলে দিই। ক্যাপাসিটার লাইনটা কম্প্রেসর লাইন ডিসকানেক্ট করে দিলাম, বুঝছেন। বাবা, কম্প্রেসর ক্যাপাসিটার লাইন ডিসকানেক্ট করে দিলাম। এখন মিটার দিয়ে এরত লাগালাম, যত কারেন্ট আপনি বুঝতে পারেন যে কারেন্টটা আসছে, যে মিটারে শো করবে এদিক দিয়ে মানে কারেন্ট আসা মানে কি, কম্প্রেসরের কারেন্ট চলে যাবে, বুঝছেন। আমি দেখাচ্ছি, এন লাগাচ্ছি তার, লাগাচ্ছি তার, দেখছেন যে মিটার তার, ওকে। রাখলাম, ক্যামেরা দেখেন,
এই দেখেন এই যে কারেন্টের তার দেখেন যে এটা হচ্ছে কারেন্টের তার, বুঝছেন? আমি কন্ট্যাক্ট লাইন দিলাম। এই তারটা মূলত এই জাত দেওয়া হয় ফেজ নিউট্রাল, বুঝছেন? ফেজ নিউট্রাল। এই তারটা আমি এনে দিলাম বলে ওকে আমি এগুলো ওয়ার কালেকশন ঠিকভাবে দিই না, এই কারণে আমি ঠিক এনে দিলাম। দেখেন এই যে আনতে এনে আসছে, আবার এন থেকে সিধে এনে আসছে, ঘুরে ঘুরে একই কথা, বুঝছেন? তো আমি এখানে দিলাম কারেন্ট লাইনটা, সুবিধার থেকে এনে দিলাম। এখন আমি কারেন্ট সাপ্লাই দিই, এই দেখেন প্লাগ দিচ্ছি, আর 12 ভোল্ট রয়েছে, 12 ভোল্টের লাইন, বুঝছেন? 12 ভোল্ট কারেন্ট, মানে 12 ভোল্ট কারেন্ট আছে। এখন আমি এই ছোটো এটা দিয়ে দেখি কী হয়, একটু দেখেন দেই। মিটার দিকে দেখেন 236 ভোল্ট, মানে এদের কাতার এখানে একটু লোড বেশি, বুঝছেন? দেখছেন? ছেড়ে দিয়ে আবার দেই, দেখছেন? ছেড়ে দিয়ে আবার দেই, ওকে। আবার দেখেন আটা জিনিস দেখাচ্ছি, এই চান এটা যদি আমি এই যে কন্ট্রোল আর ফেজ দিই, দেখেন অনেক অনেক আছে। আবার এন্টার, এই কন্ট্রোল লাইন আর ফেজ লাইন দিই, সুইচের লাইনটা আর কি, যেটা কন্ট্যাক্ট লাইন না হচ্ছে, এটা গান আসছে। আমি যে কথা বলছি, এই যে রিলিটা, বুঝছেন? এই রিলে থাকে আপনার যে এসির ইনডোরের ভিতরে, বুঝছেন? আপনার যখন আইসির থেকে আরও ভোল্টেজটা দেয় 12 ভোল্ট, বুঝছেন? খুলে দেখাচ্ছি, এই রিলিটা থাকে আপনার ইনডোরের সার্কিটের ভিতরে, বুঝছেন? যখন রুম ঠান্ডা হয়ে যায় তখন এনে ভোল্টেজটা চলে যায়, 12 ভোল্ট চলে যায়, তখন কম্প্রেসর অফ হয়ে যায়, বুঝতে পারছেন? যখন আবার ভোল্টেজটা আসে, যখন রুম যত মানে ঠান্ডা গরম হয়ে যায়, তখন এটার ভিতরে ভোল্টেজ 12 ভোল্ট আসে। আসলে এটা এই ধরনের কন্টাক্ট অন হয়, মানে রিলিও নয়, তার সাথে কম্প্রেসর অন হয়। ইনশাল্লাহ বুঝতে পারছেন আমি কী বলতে চাইছি? তো এইভাবে কাজটা করে, বুঝছেন? এটা থাকে চাকরির ভিতরে, আমি এটা আপনার সামনে আনছি যত আপনি বুঝতে পারেন যে কীভাবে কাজ করে। তো বুঝছেন, ইনশাল্লাহ আমি মনে করি যে আপনি বুঝতে পারছেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না, এবং সাবস্ক্রাইব করবেন যাতে আপনার সাথে থাকতে পারি। শেয়ার করবেন, ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো কিছু দেওয়ার জন্য দেবো। একটা জিনিস সবসময় মনে থাকে যে আপনাদেরকে কীভাবে যে বোঝাবো, ওই জিনিসটা বেশিরভাগ আমার থাকে মনে ভিতরে। চেষ্টা করি যে বোঝানোর জন্য আপনাকে, বুঝতে পারছেন? আপনাদেরকে বোঝানোর জন্য খুব চেষ্টা করি, জানি না কতটুকু বুঝতে পারছেন। তো যদি কোনো না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আপনাকে জানাই দেবো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।